नाच बोलছি नाच बोलছি नाच ছেড়ে দিচ্ছি এটা দেখেছি শেষ করে দেবো যা বলছি তাই কর বল বলছি করবি না তবে দেখ না দেবেন নাচ নাচ বলছি নাচ এত রাত্রে শ্মশানে কি নাম তো? আমার নাম পার্থ। কাঁদছিস কেন? ব্যথায় কষ্টে। কিসের কষ্ট? ঈশ্বরকে না পাওয়ার কষ্ট। অনেক অনেক খুঁজেছি কিন্তু পাস আর তাই জন্যে কান্না। এভাবে কাঁদলে তাকে পাওয়া যায়? তাকে পেতে হলে চাই কি চাই? শক্তি, প্রচন্ড শক্তি। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড শক্তি, প্রচন্ড শক্তি। যে শক্তি প্রয়োগ করলে বাতাস ঝড়ের গতিতে বইতে বাধ্য হবে। অগ্নি তার লেলিহান শিখাতে সমস্ত কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। মেঘ কালো হয়ে সমগ্র আকাশকে ঢেকে ফেলবে। বিদ্যুৎ আর বজ্র চোখ কান বিদীর্ণ করবে। বুঝলি? সেই অবিদ্যা শক্তি, সেই প্রচন্ড শক্তি অর্জন করতে হবে। এই অবিদ্যা শক্তিতে বুঝি তাকে পাওয়া যায়? শক্তিতে কি না সম্ভব? অসম্ভবকে সম্ভব করে এই অবিদ্যা শক্তি। কিন্তু মনোবিনা যে বারবার বলে। এ মনোবিনা? নামটা শোনা শোনা মনে হচ্ছে। আগে আগে ওর আসল নাম মনোবিনা নয়, কিন্তু ওর নিজের পরিচয় ওই নামেই দেয়। কারণ জিজ্ঞাসা করলে বলে, আমি তো ঈশ্বরের বিনা, তিনি আমাকে যেমন বাজান আমি তেমনই বাজি, তাই আমি তার বিনা, মনোবিনা। গানে কলি শুনিয়ে ও বড় সুন্দর করে বলে, আমারে মনোবিনা সঙ্গহীনা বাজিবে শুধু সে যদি বাজায়।
বাজিবে সে যদি বাজায়। নিজে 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 বাজতে পারে না। প্রপত্তিবাদ। শোন, প্রপত্তিবাদীরা হচ্ছে ভীতু, কাপুরুষ, দুর্বল, অসহায়, নপুংসক। ওদেরকে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বুঝলি? কিন্তু ও যে বলে অবিদ্যার পথ নাকি ভুল পথ। ভুল পথ হ্যাঁ। অসম্ভব। শক্তির জোরে সব কিছু অর্জন করা সম্ভব, ভিক্ষার দ্বারা নয়। আয় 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 এখানে, আয় এখানে। দেখ, শক্তিতে অসম্ভবকে আমি কেমন করে সম্ভব করে তুলি। এই, এই, যা আকাশে মেঘান, বজ্র আর বিদ্যুতের চোখ ঝলসানি খেলা দেখা। যা। আমার কান ফেটে যাচ্ছে, চোখ ঝলসে যাচ্ছে, গোটা পৃথিবীটা উল্টে পাল্টে যাচ্ছে। দয়া করে বন্ধ করুন, বন্ধ করুন। প্রপত্তিবাদী দিগবাজি খেয়েছে। কি মজা, কি মজা, কি মজা। প্রপত্তিবাদীর খেল খতম। কিরে, ডাক তোর ঈশ্বরকে, শেষ বাঁচাক তোকে। কেউ নেই, কেউ নেই, কেউ নেই। শক্তির অহংকার, ছি ছি ছি, শক্তির অহংকার না দেখিয়ে। আরে পারিস না মানুষকে আনন্দ সাগরে স্নান করাতে, অবগাহন করাতে? পারিস না প্রেমের বন্যায় সবাইকে ভাসিয়ে আনন্দ সকাশে তার জীবনকে ধন্য করে তুলতে? না প্রভু, না প্রভু, পারি না। শক্তির অহংকার তোকে কোনোদিনই ভালোবাসতে শেখায়নি, শুধু শিখিয়েছে ভালোবাসাকে ঘৃণা করতে, প্রপত্তিবাদকে অস্বীকার করতে। দেখবি মানুষের ছন্দহীনা মনোবীণাকে কিভাবে পরম প্রিয়ের দোলায় দোলায়িত করতে হয়। দেখ, চোখ মেলে দেখ। তোমার মধুর হাসি বিশ্বভুবনে ভাসে, কোন অলঙ্কার আনি সুধা সারে ছুটে যায়।
ছুটে ছুটে যায় দুলকে দিয়ে ছোড়া উড়ো কমল ঘোড়া পরিবেশে যে দিকে তারা পেতে যায় কোনার বার বারে ছুটে ছুটে যায় এসে চলে দিবানিশা সকল মনে প্রাণী উদিত করে যায় কার বাড়ি সুধায় ছুটে যায় তোমার মধুর হাসি বিশ্বভুবনে ভাসি কার বাড়ি সুধায় ছুটে যায় তোমার মধুর হাসি বিশ্বভুবনে ভাসি কার বাড়ি সুধায় ছুটে যায় দুলকে দিয়ে ছোড়া উড়ো কাপড় ঘোড়া পরিবেশে দিকে তারা পেতে যায় কার বাড়ি সুধায় ছুটে যায় কার বাড়ি সুধায় ছুটে যায় কার বাড়ি সুধায় ছুটে যায় ভুল করেছি ক্ষমা করে দাও আর কোনো দিন অবিদ্যার সাধনা করব না বেশ, ক্ষমা করলাম। যা, অবিদ্যা ছেড়ে আজ থেকে বিদ্যা সাধনায় মন দে। প্রপত্তির পথ ধরে এগিয়ে যা। শক্তির অহংকার দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তাকে কাছে টেনে নে, তাকে জয় করে নে। আমি কোথায়? আপনি আপনি কে? আপনি জানেন মানুষ নয়, ঠিক যেন দেবদূতের মতো। কে কে আপনি? কে আপনি? কথা বলছেন না কেন? বলুন বলুন, কে আপনি? আমার পরিচয় এখানে জানে শুধু একজন। তুমি বরং তাকেই জিজ্ঞাসা করো আমি কে। কে কে কে? কি তার নাম? তার নাম মনোবীণা। মনোবীণা? মনোবীণা জানি? হ্যাঁ, তবে তুমি যখন জানতেই চাইছো তখন আমার একটা পরিচয় তোমাকে দিয়ে যায়। শোনো সেই পরিচয়। আমি তোমার পথে কাটানো, আমি সুরভিতে ভরা ফুল, আমি চিরকাল আসি চিরকাল যাই, আমার পথে কোনো সীমানা। এসেছি আসি ভালোবাসা ভুলাব সকল ভুল,
আমি সুরভিতে ভরা ফুল, আমি সুরভিতে ভরা ফুল। তবে কি তুমি সেই প্রিয় যাকে জন্ম জন্ম ধরে আমরা খুঁজে বেড়াচ্ছি, যার চরণ বুকের মধ্যে জড়িয়ে ধরে আমরা সবাই তোমাকে বলতে চাইছি জনমে জনমে আমি চেয়েছি প্রিয় তোমারে, ভালোবাসো কি না বাসো জানি না তুমি আমারে, চেয়েছি প্রিয় তোমারে, জনমে জনমে আমি চেয়েছি প্রিয় তোমারে। তোমার মাঝে মধুরতা স্বপ্নের মাধুরতা, তোমার মাঝে মধুরতা স্বপ্নের মাধুরতা, জীবনের কথা নাচে তোমার ধীরে ধীরে, চেয়েছি প্রিয় তোমারে, জনমে জনমে আমি চেয়েছি প্রিয় তোমারে। ভালোবাসো বিনা বাসো রাইয়া তুমি আমারে, চেয়েছি প্রিয় তোমারে, জনমে জনমে আমি চেয়েছি প্রিয় তোমারে। পার্থ, তুমি এখানে? আমি তোমাকে কত খুঁজছি। জানো মনোবিনা, আজ একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। অদ্ভুত ঘটনা? কি হয়েছে? এক অবিদ্যার সাথে শক্তির খেলা দেখতে দেখতে আমি হঠাৎ মাথা ঘুরে পড়ে যাই। তারপর আর কিছু মনে নেই। হঠাৎ আমার যখন জ্ঞান ফিরে তখন দেখি আমার সামনে দাঁড়িয়ে এক দিব্য রূপ। আমি তার পরিচয় জানতে চাইলে সে বলল, মনোবিনাকে জিজ্ঞাসা করো আমার পরিচয়, সে জানে। আচ্ছা মনোবিনা, তুমি তাকে চেনো বুঝি? হ্যাঁ, তবে আগে চিনতুম না, একদিন সে নিজে এসেই চিনিয়ে দিল, তাই চিনেছি। জানো পার্থ, আজও আমার মনের মধ্যে ভাসে সেই দিনের সেই ঘটনা। শুনবে সেই অদ্ভুত ঘটনা? হ্যাঁ শুনবো, বলো। চলো, চলতে চলতে সেই দিনের সব কথা তোমাকে শোনাই।
মন্দিরে পুরোহিত। বাবার সঙ্গে প্রতিদিনই সন্ধ্যায় আমি মন্দিরে যেতাম দেবীর আরতি করতে। আরতি করতাম ঠিকই, কিন্তু কেন জানি না আমার কিন্তু কেবলই মনে হতো এই মন্দিরে, এই মূর্তিতে ভগবান নেই। একদিন সত্যি সত্যি ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। বাজনা শোনা যাচ্ছে না কেন? বাজা, জোরে বাজা। তো করলি কেন? সেই তো মা, আজ এমন হচ্ছে কেন? জ্বালা মা, জ্বালা। আর একবার প্রদীপগুলো জ্বালা তো। ওগুলো আর জ্বলবে না, ঢাকের বাজনাও আর বাজবে না। এমনকি মনের প্রদীপগুলো নিভিয়ে দিয়ে বাইরের প্রদীপ জ্বালিয়ে তুমি যে হাতে আরতি করো, আজ থেকে ওই হাতটাও আর উঠবে না। কি? আমার হাত উঠবে না? এই দেখো, আমার হাত ওঠে কি না ওঠে। দাঁড়াও বাবা, প্রদীপটা জেলে দিই। হঠাৎ এত জোরে হাওয়া দিচ্ছে কেন? কেন বাবা, আজ আমি ভেতরের প্রদীপ জ্বালাতে এসেছি যে, তাই বাইরের প্রদীপ নেবালাম। কে আপনি? কি করেন আপনি? কেন এসেছেন এখানে? কেন এসেছি? মনের মধ্যে দীপাবলি জ্বালাতে। হ্যাঁ গো, আগুন জ্বালাতে আসিনি আমি, দীপাবলি জ্বালি মনের মাঝে আমি, দীপাবলি জ্বালি মনের মাঝে। দুঃখ মুক্তি মাধুরী ঢালি গো, তরুকে সাজাই ফুল সাজে আমি, দীপাবলি জ্বালি মনের মাঝে আমি, দীপাবলি জ্বালি মনের মাঝে। শুনুন, আপনি কে তা আমি জানি না, তবে একটা কথা জেনে রাখুন, প্রদীপ জ্বলুক বা না জ্বলুক, দেবীর আরতি আমি করবই। বেশ, যদি হাত ওঠে তো করো। নিজের হাত আমি নিজে তুলতে পারছি না কেন? উঠবে না, উঠবে না। যতদিন না তুমি মূর্তি ছেড়ে তোমার মনের মাঝে তাকে বসাবে, ততদিন তোমার হাত আর ওপরে উঠবে না। কেন? কেন আপনি আমার বাবার এত বড় ক্ষতি করলেন? ওর কি অপরাধ? অপরাধ, বিশাল অপরাধ। যে আনন্দ পৃথিবীর প্রতিটি অনুপরমাণু, প্রতিটি ধূলিকণার মধ্যে বিরাজমান, সেই আনন্দকে মূর্তির মধ্যে, মন্দিরের মধ্যে বিরাজিত বলার অপরাধ, মানুষকে বিভ্রান্ত করার অপরাধ, মন্দির মসজিদের নামে লড়াই বাঁধিয়ে ভালোবাসার পৃথিবীকে রক্তাক্ত করার অপরাধ। আর না, থাক, আর বলার প্রয়োজন নেই। আগে মন দিয়ে অনুভব করেছিলেন, আর আজ তা যুক্তি দিয়ে বুঝে গেলেন। বুঝে গেলি মা? হ্যাঁ বাবা, বুঝে গেলি। সেই সেই কথা তোমার মনে পড়ে বাবা?
প্রতিমা দিয়ে কি পুজিব তোমারে, এ বিশ্ব নিখিল তোমারই প্রতিমা। মনে পড়ে তোমার সেই কথা? লোকাতে তো তুমি সবার মনে, সবার স্বপ্ন তোমারই ভিতরে। কোন বাচারে পুজিব তোমারে, কোন মন্দিরে করিব স্থাপনা। না, আর না। এসো বাবা, আজ আমরা তাকে অন্তরে প্রতিষ্ঠা করি। এসো এসো। তুই তুই বলছিস মা, তাহলে ওই মূর্তি? বাবা, ছোট বয়সে বাচ্চা ছেলে যখন অক্ষর চিনতে পারে না, তখন তাকে তা চেনানোর জন্য বলা হয় অই অজগর। বাবা, অ মানে অজগর নয়, মূর্তি মানেও সে নয় বাবা। ওটা তাকে বোঝানোর পদ্ধতি। যাদের আধ্যাত্মিক অক্ষর জ্ঞান সম্পূর্ণ হয়েছে তাদের জন্য প্রতিমার কোনো প্রয়োজন নেই। এসো বাবা। নমস্তুভ্যং বিরূপাক্ষ, নমস্তে দিবাচক্ষুষে, নমঃ পিনাকহস্তায় वज्रहस्ताय वै नमः। परमेश्वरा मंगती परमेश्वरा। দীপরূপ দীপরূপ চলে গেলেন মা, দীপরূপ চলে গেলেন। হ্যাঁ বাবা, কাউকে না বলে তুমি এসেছিলে, আবার কাউকে না বলেই তুমি চলে গেলে। তুমি এসেছিলে কাউকে না বলে, না জানিয়ে গেলে চলে মোর রোগীতে। আরো গীতি ছিল গাওয়া, আরো ছন্দে তালে। না জানিয়ে গেলে চলে। ভাবিতে পারিনি আমি এভাবে
ফুলেতে যত ফুল ফোটে শত শত ধরার ফুলেতে যত ফুল ফোটে শত শত তাদের পুরো ফুটলে মধু খেলে না জানি চলে তুমি এসেছিলে কাউকে না ভুলে না জানি চলে মোরার গীতি আরো গীতি ছিল আরো ছন্দে গানে না জানি চলে তুমি এসেছিলে কাউকে না ভুলে না জানি চলে কিছু না। কই কাজ তো দেখছি না। ওখানে যাবে দিদি? চলো চলো তোমায় নিয়ে যাই। চলো। চ চ ঘর চ। হ্যাঁ চপ আছে, গান তো এনেছি, মনটা ভরে গেল, এখন চপ আছে। এই ধান কোথাতে পয়সা আছে রে? বাবুলোক কোথায়? চ না, জড়াচ্ছিস কেন? চ বাবুর সঙ্গে কথা বলবো। বাবু, ও বাবু, বাবু হ্যাঁ তুই থেকে এলি গো বাবু। সুধা আসছে, বুঝছিস না, বাবু শহর থেকে আসছে। আচ্ছা বাবু, তোর মনে খুব দুঃখ আছে না? কেন কেন? না, তুই একা একা বসে বসে ভাইকে ছিলি তাই। না ওসব কিছু না। আচ্ছা তোমরা বুঝি জঙ্গলে এসেছো কাঠ কাটতে? হ্যাঁ গো বাবু। তা তো কাঠ তো দেখছি না। ওখানে রাখে এসেছি গো বাবু, ওই ওখানে রাখে। ও তো ওগুলো তো শুকনো ডালপালা, গাছ কাটুনি গাছ। জীবন্ত গাছ কি কাটতে আসে গো বাবু? নেই না, উহার মধ্যে দেবতা আছে গো, তুই জানিস না? দেবতা? গাছের মধ্যে দেবতা আছে? আচ্ছা এই অন্ধ বিশ্বাসটা কি তোমাদের ছোটবেলা থেকে? না গো বাবু, না। আগে আমরাও গাছ কাটতাম, কিন্তু একদিন গাছ কাটতে যাই একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল গো বাবু। আশ্চর্য ঘটনা? হ্যাঁ গো বাবু, একটা গাছে কাইট বার লেগে সবুজটা বাইন্ধে দিল। তারপর তারপর আমি কুড়হাটা হাতে দিয়ে গাছটার দিকে আগায় গেলি। গাছটা খুব সুন্দর আছে রে, লেনে চালা।
শুনতে পাচ্ছিস লোকের আওয়াজ? না, কাকে দেখতে পাচ্ছি না। লে চালা চালা, ঘর চালা। আমাকে প্রতিদিন এভাবে আঘাত করিস কেন? তোরা আমাকে আঘাত করলে আমি যে কত কষ্ট পাই, আমার যে কত রক্ত ঝরে, তা তোরা আজও বুঝতে পারলি না। বেশ, তোরা যখন আমাকে একটুকুও ভালোবাসিস না, আমি বরং এখান থেকে চলি। না না প্রভু, আমি পাপ করেছি প্রভু, আমি পাপ করেছি। দাও প্রভু, হাতটা বাড়াই দাও, পাই দাদি, দাও দাও প্রভু। এবার বুঝলি তো, আমার নিবাস মন্দির নয় রে, সবার মধ্যে। বুঝেছি প্রভু, কথা দিচ্ছি আর কোনোদিন জীবন্ত গাছ আমার খাইব না। কথা দিচ্ছি প্রভু, আর কোনোদিন আমরা এখানে পলাশ বনেও আসবো না। কেন পলাশ বনে আসবি না কেন? তোরা এখানে না এলে আমি তো কষ্ট পাবো। তোরা এখানে আসবি, আমি তোদের সঙ্গে সকাল থেকে সন্ধ্যে লুকোচুরি খেলবো। তোরা আমাকে লুকোচুরি খেলার গান শোনাবি। কি রে, শোনাবি না? শোনা না একটা লুকোচুরি খেলার গান, শোনা শোনা না। লুকোচুরি খেলার গান? সেটা তো আমরা জানি না প্রভু। বেশ, তাহলে একটা কাজ করি, আমি বরং এই পলাশ বনের মধ্যে লুকিয়ে যাই, আর তোরা পারিস তো আমাকে খুঁজে বের কর। আর শোন, যে মুহূর্তে তোরা আমাকে খুঁজে বের করতে পারবি, ঠিক সেই মুহূর্তেই তোদের কণ্ঠেও এসে যাবে একটা সুন্দর গান, লুকোচুরি খেলার গান। এবার তাহলে আমি লুকিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, ধরে ফেলবো, লুকাও দেখি। বেশ, ধর। কে গো পলাশ বনে? দেখে যেন মনে হয় চিনি তোমারে। পলাশ বনে দেখতে যেন মনে হাসি তোমারে, দেখতে যেন মনে হাসি তোমারে। এসেছো মনে কোণে, এসেছো মনে কোণে, মন রাঙিয়ে কেন আছো দূরে।
ফুলে বনে আজ গতির হাওয়া, ফুলে বনে আজ গতির হাওয়া, মিটে গেছে মোর সকল জ্বালা, মিটে গেছে মোর সকল জ্বালা। খুশির জোয়ার এখন এগিয়ে যাওয়া, খুশির জোয়ার এখন এগিয়ে যাওয়া, নাচতে নাচতে তোমায় ধীরে ধীরে, নাচতে নাচতে তোমায় ধীরে ধীরে। পলাশ বনে, পলাশ বনে, বিশ্বভূভার তোমার রূপে ভরা, বিশ্বভূভার তোমার রূপে ভরা, সকল হৃদয় তুমি আলো করা, সকল হৃদয় তুমি আলো করা, সকল মননে তুমি শুভা ধারা, সকল মননে তুমি শুভা ধারা, তোমার বাবার আনন্দে হাসি পাখি রে, বাবার আনন্দে হাসি পাখি রে। পলাশ বনে, পলাশ বনে, পলাশ বনে। না না, আমি শিখিনি, বিশ্বাস করো, আমি কারোর কাছে শিখিনি। আসলে আসলে তোমাদের এই গল্প শুনতে শুনতে কে যেন আমার ভেতর থেকে হঠাৎ কে যেন ভেতর থেকে আমার ভেতর থেকে গিয়ে উঠলো। মিঠা কথা। না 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 না, মিথ্যে নয়, মিথ্যে নয়। আসলে আমি তো গান কোনোদিন গাইব না বলে প্রতিজ্ঞা করেছিলাম, কিন্তু তোমাদের মতো আমি যে আজ তাকে দেখলাম আর তাকে দেখার পর থেকে আমার মনে হচ্ছে গানটা আমার মনের মধ্যে এসে গেল। না না, তুই মিথ্যা কথা বলছিস বাবু। না, মিথ্যা নয়, মিথ্যা নয়। আচ্ছা, ওই দিন তোমরা কোন গানটা গেয়েছিলে? অন্য কোনো গান বুঝি? না না, এটাই তো গিয়েছিলাম, কিন্তু বাবু গানটা শিখলো কোথা থেকে? বাবু তো কাচের মধ্যে দেখতে আছে এ কথা মানেন না। না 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 না, মানি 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 মানি, আর মানতুম না, বিশ্বাস করো, আগেই মানতুম না, কিন্তু এখন আমার সমস্ত ভুল ভেঙে গেছে ভাই, সমস্ত ভুল আমার ভেঙে গেছে। আজ আমি বুঝেছি সবার মাঝে হারিয়ে গেছো তুমি বুঝি, তুমি বুঝি, তাই কি তোমায় পাই না আমি সকাল সাথে খুঁজি খুঁজি, সবার মাঝে হারিয়ে গেছো তুমি বুঝি, তুমি বুঝি। বুঝেছি বুঝেছি, তিনি মন্দিরে নেই, তিনি মূর্তিতে নেই। মনোবিনা মনোবিনা মনোবিনা, জানো মনোবিনা, এবার আমি গ্রামে গঞ্জে গিয়ে প্রত্যেকটি মানুষকে ডাক দিয়ে গিয়ে কি বলবো জানো? কি বলবে? বলবো, এসো মন্দির মূর্তি ছেড়ে আজ এখানে এসো। যে আনন্দ শুধু হিন্দুর নয়, মুসলমানের নয়, যে আনন্দ সবার, যে আনন্দ সবের মধ্যে, যে আনন্দ ওই নদীমার মূলে সুরভিত পবনে প্রস্ফুটিত ফুলে, সে আনন্দকে আজ আলিঙ্গন করো, অন্তরের গহন গভীরে তাকে প্রতিষ্ঠিত করো। এসো আজ সেই আনন্দকে আমরা চিরজীবনের জন্য বরণ করে নিয়ে সবাই একসাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, জীবন মনে
তোমাকে আমি জানি আলোকে আধারে তোমাকে শুধু চিনি জীবনে মরণে তোমাকে আমি জানি তুমি প্রিয়া এসেছো তুমি প্রিয়া এসেছো তোমাকে মানি জীবনে মরণে তোমাকে আমি জানি এসেছি তব এই সোনা এসেছি শিরোমালা এসেছি তব এই সোনা এসেছি তব জ্যোৎস্না আশা জানা তোমাকে আমি জানি আলোকে আধারে তোমাকে শুধু চিনি জীবনে মরণে তোমাকে আমি জানি आनंदत्येव कल्मानि भूतानि जयन्ते आनन्देन जातानि जीवन्ति आनन्दं प्रयन्तभीषन्दिशन्ति आनन्दं प्रयन्तभीषन्दिशन्ति आनन्दं प्रयन्तभीषन्दिशन्ति